How are you all? I am also fine. Welcome you to an online school. Today's our lesson made for class 9 and 10. Class 9 and 10. Subject English. First paper. Unit 9, lesson 1. Today's our unit title, unconventional jobs. Unconventional. Unconventional jobs. Unconventional jobs মানে হচ্ছে অস্বাভাবিক কাজ বা অপ্রচলিত অপ্রচলিত যারা যা সাধারণত মানুষে কম করে অপ্রচলিত কাজ At first I explain it in English and then explain it in Bangla. Let's start our lesson. Unconventional jobs. Learning outcomes. After we have studied this unit, we will be able to describe familiar objects, read intensively and extensively. Participate in debate, discussion, write about jobs and situation. Read for skimming, scanning and inferring. Skimming, to read quickly to get the gist of text. Scanning, to read quickly to get specific information. Inferring, to read text to be able to make logical conclusions. Lesson 1, Jobs That People Do. Another lesson title, Jobs That People Do. Lesson title, Jobs. Many of us think that we must have a steady big job to be happy in life. Is that always true? Look at the pictures and discuss in pairs and what you see in it. B. Read the text. It is about a young entrepreneur, Saeed Kamal. Notice what he thinks about job and happiness. Then answer the question that follows. I knew you will wonder if I say that best thing that ever happened to me was when I left my last job. Yes, really. I was a desk clerk in an office, but believe me, I never liked my job. Nothing can be more boring than being stuck in an office all day with computers and telephone. So after 2 years or so, I decided to leave my job, though I had a good salary. Now I am the owner of a nursery, planting seeds, budding, grafting, taking care of spelling, sapling, cleaning the flower beds and spending time with trees are different parts of my full-time job. I start work very early. In summer, I usually leave home at 5:30 in the morning, but in winter, not until about 7. I have a small hut in my nursery. There cannot be any more pleasure for me than when I see the moon from there or walk through the trees in the soft moonlight night. The winter is just over, so I am cleaning up the winter flower garden. Now I am busy producing more timber and medicinal plants which people will buy from July. Every season is so different and I love them all. When I compare my present days with the first, I simply can't understand how I could survive in my present previous job. I love nature. I just like working outside in the open air after all those months in a stuffy office. Gadgets never attract me and perhaps never will. I'm not married. I do my own work, even took my own food. I try not to depend on other for the work which I myself can do. Often my friends are annoyed with me. They say I should engage a maid for household chores. They are not happy to see me in this rustic life. They are professionals. They earn a lot, maybe,
much more than what I do, but I think I enjoy my work more. At weekends, I often go to the countryside, sometimes with my friends, sometimes alone. I love collecting unknown saplings. I have another hobby. I love collecting stamps. I have a Russian stamp from the period of Lenin. I do not watch TV. Almost everyone has a TV set these days. But I do not have any. How is that? The only problem I face is I do not earn enough money in all seasons. The winter and the monsoon are too busy season for me. But it's okay. Maybe I do not earn enough like many other people around me. But I at least earn enough for my family, employees and myself to run a decent life. I must say I am a very happy man. Now I explain in Bangla. দেখো আমরা ইংলিশটা পড়লাম ভালো করে তারপর আমি বাংলাটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি মেনি অফ আস থিঙ্ক দ্যাট উই মাস্ট হ্যাভ এ স্টেডি বিগ জব টু বি হ্যাপি ইন লাইফ আমাদের মধ্যে সকলে প্রায় মানুষে মনে করে যে সুখী হতে হলে একটা ভালো চাকরি দরকার ইজ ডেট অলওয়েজ ট্রু এটা কি সবসময় সত্যি লুক এট দ্য পিকচার অ্যান্ড ডিসকাস ইন পেয়ার হোয়াট ইউ সি দেখো তোমাদের বইটি একটি ছবি দেখা যাচ্ছে ছবি দেখো এবং জোড়ায় জোড়ায় কাজ করো রিড আ টেস্ট অনুচ্ছেদটি পড়ো ইট ইস অ্যাবাউট দ্য ইয়াং এন্টারপ্রেনিয়র এটা হচ্ছে একজন যুবক উদ্যোক্তার সাইদ কামাল তার নাম হচ্ছে সাইদ কামাল নোটিস হোয়াট হি থিঙ্কস অ্যাবাউট জবস অ্যান্ড হ্যাপিনেস লক্ষ্য করো সে তার চাকরি সম্পর্কে কী বলছে এবং তার সুখ সম্পর্কে দেন অ্যান্সার দ্য কোয়েশন দ্যাট ফলো তারপরে অনুসরণীয় প্রশ্নগুলো উত্তর দাও I know you will wonder if I said the best thing that ever happened to me was when I left my job, last job. Yes, really. আমি জানি তোমরা সবাই শোনা আশ্চর্য হবে যখন জানবে যে আমার সবচেয়ে ভালো ঘটনাটা আমার জীবনে ঘটেছে যখন আমি আমার সর্বশেষ চাকরিটা ছেড়ে দিই হ্যাঁ এটাই সত্যি আই ওয়াজ এ ডেস্ক ক্লার্ক ইন অ্যান অফিস আমি একজন একটা অফিসের কেরানি ছিলাম বাট বিলিভ মি কিন্তু বিশ্বাস করো আই নেভার লাইক মাই জব আমি কখনোই চাকরি পছন্দ করতাম না নাথিং ক্যান বি মোর বোরিং দেন বিং স্টাক ইন অ্যান অফিস অল ডে উইথ কম্পিউটার অ্যান্ড টেলিফোন আমার মনে হয় সারাদিন একটা অফিসে কম্পিউটার এবং টেলিফোনের সামনে বসে থাকার মতো বিরক্তিকর মনে হয় আর কিছুই নাই সো আফটার টু ইয়ার্স অর সো সুতরাং দুই বছর এবং তারও অধিক আই ডিসাইডেড টু লিভ মাই জব দাও আই হ্যাড এ গুড স্যালারি আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার চাকরিকে ছেড়ে দিব যদিও আমি ওইখানে কি অনেক ভালো বেতন পেতাম I am the owner of a nursery. বর্তমানে আমি একটি নার্সারির মালিক প্ল্যান্টিং সিডস বীজ বপন করি বার্ডিং গ্রাফটিং টেকিং কেয়ার অফ মাই সেভেন এবং এদের দেখাশোনা করি বীজ লাগাই চারা রোপণ করি এবং গাছের চারা সংগ্রহ করি ক্লিনিং দ্য ফ্লাওয়ার বেডস এবং ফুলের ব্যাগ পরিষ্কার করি অ্যান্ড স্পেন্ডিং টাইম উইথ ট্রিস এবং আমার সময় কাটাই গাছের সাথে আর ডিফারেন্ট পার্টস অফ মাই ফুল টাইম জব এবং এটা হচ্ছে আমার সারাদিনের চাকরি বাট I start work very early. আমি আমার কাজ শুরু করি খুব ভোরে ইন সামার আই ইউজুয়ালি লিভ হোম এট 5:30 ইন দ্য মর্নিং সচরাচর গ্রীষ্মকালে আমি ঘর ত্যাগ করি 5:30-এর সময় ঘুরে বাট ইন উইন্টার নট আনটিল অ্যাবাউট 7 কিন্তু শীতকালে 7টা আগে হয় না আই হ্যাভ এ স্মল হার্ট ইন মাই নার্সারি নার্সারির ভিতরে আমার একটা ছোট্ট কুড়ে ঘর আছে দেয়ার ক্যান নট বি এনি মোর প্লেজার ফর মি দেন হয় এন আই সি দ্য মুন ফ্রম দিয়ার অর ওয়াক থ্রু দ্য থ্রু ট্রিস ইন দ্য সফট মনলাইনার যখন আমি আমার কুড়ে ঘর থেকে ছাদের আলো দেখি জ্যোৎস্না দেখি আমার মনে হয় যে সে সুখে আর কিছু হতে পারে না দ্য উইন্টার ইজ জাস্ট ওভার শীতকাল সবে শেষ হলো সো আই এম ক্লিনিং আপ দ্য উইন্টার ফ্লাওয়ার গার্ডেন সুতরাং আমি আমার শীতকাল ফুলের বাগান পরিষ্কার করতেছি নাও আই এম বিজি প্রডিউসিং মোর টিম্বার অ্যান্ড মেডিসিন সিনার প্ল্যান্টস উইচ পিপল উইল বাই ফ্রম দ্য জুলাই এখন আমি অনেক ব্যস্ত টিম্বার এবং ওষুধি গাছ ভেষজ গাছ লাগানোর কাজে কারণ এগুলো জুলাই মাস থেকে মানুষ লোকে কিনবে এভরি সিজন ইজ সো ডিফারেন্ট অ্যান্ড আই লাইভ দেম অল প্রত্যেকটা ঋতু আলাদা আলাদা এবং আমি সবগুলোকে ভালোবাসি হয় না আই কম্পেয়ার মাই প্রেজেন্ট ডেন্স উইথ দ্য ফার্স্ট যখন আমি আমার বর্তমান দিনকে প্রতি দিনের সাথে তুলনা করি আই সিম্পলি কান্ট আন্ডারস্ট্যান্ড আমি সত্যি বুঝতে পারি না হাউ আই কুড সার্ভাইভ ইন মাই জব প্রিভিয়াস আমি কীভাবে আমার পূর্বের চাকরিতে কাটাইছিলাম সময় আই লাভ নেচার আমি প্রকৃতি ভালোবাসি আই জাস্ট লাভ ওয়ার্কিং আউটসাইড ইন দ্য ওপেন এয়ার আফটার অল দোজ মান্থস ইন এ স্টাফ অফিস আমি বাইরের বিশ্বে খোলা আকাশে কাজ করতে পছন্দ করি গার্জেস নেভার অ্যাট্রাক্ট মি অ্যান্ড পারহ্যাপস নেভার উইল
এবং এই ধারাবাহিক জীবন আমাকে কখনোই কি করে আকর্ষণ করে উপকূল করতেও পারবে না। আই এম নট ম্যারিড, আমি বিবাহিত নই। আই ডু মাই ওন ওয়ার্ক, আমার সমস্ত কাজ আমি নিজে করি, ইভেন কুক মাই ফুড, এমনকি আমার রান্নাবান্না। আই ট্রাই নট টু ডিপেন্ড অন আদার ফর দ্য ওয়ার্ক উইচ আই মাই সেলফ ক্যান ডু, আমি চেষ্টা করি আমার কাজের জন্য অন্য কারোর উপর ডিপেন্ড না করতে, নির্ভরশীল না হতে। অফেন মাই ফ্রেন্ডস আর অ্যানয়েড উইথ মি, অনেক সময় আমার বন্ধুরা আমাকে বিরক্ত করে, দেশে তারা বলে আই শুড এঙ্গেজ এ মেট ফর দ্য সোশ্যাল, তারা বলে যে কি আমার একজন ক্রীড়া দরকার, চাকর রাখা দরকার বাড়ির কাজগুলো করে দেওয়ার জন্য। দে আর নট হ্যাপি টু সি মি ইন দিস রাস্টিক লাইফ, তারা আমার এই সাদা সিধা জীবন দেখে শুধু খুশি না, দে আর প্রফেশনাল, তারা পেশাজীবী, দে আর্ন এ লট, তারা প্রচুর আয় করে, মে বি মাস মোর দ্যান হোয়াট আই ডু থিঙ্ক, বাট আই থিঙ্ক আই এনজয়মার, সম্ভবত আমার চেয়ে অনেক বেশি, কিন্তু আমি আমার কাজকে অনেক বেশি পছন্দ করি। অ্যাট উইকেন্ডস, সাপ্তাহিক ছুটির দিন দে আই অফেন গো টু দ্য কান্ট্রি সাইড, আমি গ্রামে ঘুরে গ্রাম সাইডে ঘুরতে যাই, সামটাইমস উইথ মাই ফ্রেন্ডস, মাঝে মাঝে বন্ধুদের সাথে, সামটাইমস এলোন, কখন কখনো একা। আই লাভ কালেক্টিং আননোন স্যাপলিং, আমি মাঝে মাঝে আমি পছন্দ করি অপরিচিত গাছের চারা সংগ্রহ করতে। আই হ্যাভ অ্যানাদার হবি, আমার অন্য আরেকটি শখ আছে। আই লাভ কালেক্টিং এ স্টাম্প, আমি স্টাম্প সংগ্রহ করতে ভালোবাসি। আই হ্যাভ এ রাশিয়ান স্টাম্প ফ্রম দ্য পিরিয়ড অফ লেনিন, লেনিনের সময়কালে আমার একটা রাশিয়ান স্টাম্প আছে। আই ডো নট ওয়াচ টিভি, আমি কখনোই টিভি দেখি না। অলমোস্ট এভরি ওয়ান হ্যাজ এ টিভি সেট দিস ডে, বর্তমান সময়ে প্রত্যেকের ঘরে ঘরে টিভি সেট আছে, বাট আই ডো নট হ্যাভ এনি, কিন্তু আমার ঘরে কোনো টিভি সেট নেই। হাউ ইজ ডেট, কী ব্যাপার? দ্য অনলি প্রবলেম আই ফেস, আই ডো নট আর্ন এনাফ মানি ইন অল সিজন, আমি একটি সমস্যায় ভুগি, সেটা হচ্ছে আমি সারা বছরে একই সব প্রচুর পরিমাণে ইনকাম করি না। দ্য উইন্টার অ্যান্ড দ্য মনসুন আর টু বিজি সিজন ফর মি, শীতকাল এবং গ্রীষ্মকাল হতে বর্ষাকাল হচ্ছে আমার জন্য খুব ব্যস্ত সময়, বাট ইট ইস ওকে, কিন্তু এটাই ঠিক আছে। মে বি আই ডো নট আর্ন এনাফ লাইক মেনি আদার পিপল, যদিও আমি অন্যান্য লোকের মতো অনেক বেশি কি করি না আয় করি না, বাট আই এট লিস্ট আর্ন এনাফ, আমি আমার জন্য কমপক্ষে যথেষ্ট ইনকাম করি, ফর মাই লাইফ ফ্যামিলি, আমার পরিবারের জন্য, এমপ্লয়িজ যারা আমার কাছে চাকরি করে তাদের জন্য, অ্যান্ড মাই সেলফ টু লার্ন অ্যা ডিসেন্ট লাইফ, এবং আমি একটা জৌলুসপূর্ণ জীবন যাপন করি। আই মাস্ট সে আই এম ভেরি হ্যাপি, আমি বৈশ্য বলতে পারি আমি খুবই সুখী। তাহলে দেখো কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো, হোয়াট ইজ দ্য বেস্ট থিং ডেট এভার হ্যাপেন টু দিস ম্যান, লোকটি কী ঘটেছিল, সবচেয়ে ভালো জিনিসটা কী ঘটেছিল যখন সে তার শেষে চাকরিটা ছেড়ে দিয়েছিল, পেসেস কিন্তু আছে উত্তরগুলো। হোয়াই ডিড নট কাম আর লাইফ দিস লার্জ, কেন সে কী করতো না, পছন্দ করতো না তার শেষে চাকরি, অর্থাৎ সে হচ্ছে এমন একজন মানুষ স্বাধীনতা প্রিয় মানুষ, কারো কাছে চাকরি করা তো তার কাছে মোটেও কি ছিল না, পছন্দ ছিল না। চাকরি মানে হচ্ছে কি, কারো কাছে নিজের সত্যটা বিলিয়ে দেওয়া, চাকরি মানে আমি মনে করি যেটা সেটা হচ্ছে চাকর, অর্থাৎ চার দেয়ালের মতো বন্দি, অন্যজনে হুকুম তামিল করা। সুতরাং আমাদের ভারতে আসলে চাকরি করার প্রতি মন না দিয়ে আমার সমাজের সবারই কী হওয়া উচিত, এন্টারপ্রেনিয়র হওয়া উচিত। তো সে নিজে কী করলো, অনেক টাকা বেতনের স্যালারি পেত, তারপরে সেটা সেরে সে কী করলো, নিজে একটা ব্যবসা দাঁড় করাইল, অর্থাৎ সে স্বাধীন চেতা একজন মানুষ, ঠিক আছে। হোয়াট আর দ্য অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অফ হিজ জব প্রেজেন্ট জবস, অর্থাৎ এই বর্তমান চাকরি অর্থাৎ বর্তমান পেশা তার সুযোগ সুবিধাগুলো কী এবং অসুবিধাগুলো কী। অসুবিধা হচ্ছে সে সারা বছর কী করতে পারে না, ভালো ইনকাম করতে পারে না, আর সুবিধা হচ্ছে সে খুব স্বাধীন একজন মানুষের প্রকৃতির মাঝে উন্মুক্ত আকাশে কাজ করতে পছন্দ করে। ওয়েন ডাজ হি আর্ন মোস্ট মানি, কখন সে কী করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে, তাহলে কখন, শীতকাল এবং বর্ষাকাল, সিজনাল মনসুন অ্যান্ড উইন্টার। হোয়াট অ্যাটিটিউড অফ কামার ইজ রিফ্লেক্টেড ইন দ্য লাইন্স, মে বি আই ডো নট আর্ন অ্যানাফ লাইক মেনি আদার পিপল অ্যারাউন্ড, বাট আই অ্যাট লিস্ট রান আর্ন অ্যানাফ ফর মাই ফ্যামিলি, এমপ্লয়ি অ্যান্ড মি টু রান অ্যান্ড ডিসেল। সে বলতেছে কি, দেখো আমরা তাহলে পুরো প্যাসেজটা করলাম, প্যাসেজে কতগুলো প্রশ্ন আছে প্রশ্নের উত্তরগুলো জানলাম, এখন আমরা প্যাসেজের কিছু শব্দ শিখব যতটা অর্থ সহ আমি সিনোনিম দেওয়ার চেষ্টা করবো, তোমরা একটু খাতা কলম নিয়ে করে লেখার চেষ্টা করো, কেমন? দেখো প্রথমেই হচ্ছে রাষ্ট্রিক, অর্থাৎ একটা আমাদের জন্য নতুন একটা শব্দ রাষ্ট্রিক, ঠিক আছে। বাংলা হচ্ছে দেহাতি, এই সিনোনিম হচ্ছে রোরাল, তারপর হচ্ছে পিজেট হইতে পারে, তারপর হচ্ছে কি ক্লাউনিশ, ক্লাউনিশ দেখো বাড়ি বাড়ি, বিকাশ মান বাংলা হচ্ছে বিকাশ মান, সিনোনিম হচ্ছে ফর্মেটিভ,
or matric or STD. Therefore, take a grafting. বাংলা হচ্ছে কলম অর্থাৎ কলম করা কলম দেওয়া বলেছি আমরা এটা ঠিক আছে গ্র্যাট এরপর হতে পারে ভিক্ষুণ এরপর এটা হচ্ছে ক্লানাস এরপর টিম্বার টিম্বারের বাংলা হচ্ছে কাঠ সিনোনিম হইতে পারে উট এরপর হইতে পারে ফুয়েল ফুয়েল মানে হচ্ছে জ্বালানি ফুয়েল ফুয়েল মানে হচ্ছে কি জ্বালানি এরপর হইতে পারে ফ্যাশন তারপর দেখো কম্পেয়ার কম্পেয়ার মানে হচ্ছে তুলনা করা এরপর হতে পারে ব্যালেন্স তারপর দেখো সার্ভাইভ বাঁচিয়ে থাকা সিনোনিম হচ্ছে আউটলেট অথবা সাবসিস্ট এরপর দেখো গ্যাজেট অথবা অ্যানয়েন্স অ্যানয়েড হচ্ছে কি বিরক্ত করা বা উত্তেক্ত করা ঠিক আছে সিনোনিম হচ্ছে দেখো হ্যারাসড অথবা হ্যাটা দেখো এখন আমি অনেকগুলো শব্দ লিখলাম শব্দগুলো তোমাদেরকে একটু আবার বোঝাই দিচ্ছি সুন্দর করে রাস্টিক রাস্টিক শব্দের অর্থ হচ্ছে দেহাতি যেটার সিনোনিম হচ্ছে রোরাল অথবা পিজেন্ট অথবা হচ্ছে ক্লাউনিশ ক্লাউনিশ এরপর দেখো বার্ডিং বার্ডিং হচ্ছে বিকাশমান সিনোনিম হচ্ছে ফরমেটিভ বা স্টেডি ঠিক আছে তারপর হচ্ছে দেখো গ্র্যাফটিং গ্র্যাফটিং মানে কলম সিনোনিম হচ্ছে গ্র্যাফট কুইন অথবা ক্লামাস ওকে এরপর দেখো টিম্বার টিম্বার মানে হচ্ছে কাঠ সিনোনিম হচ্ছে ওট ফুয়েল ফুয়েল মানে হচ্ছে জ্বালানি ফ্যাশন এরপর দেখো কম্পেয়ার কম্পেয়ার হচ্ছে তুলনা করা প্যারালাল এটাকে ব্যালেন্স অথবা প্যারালাল অথবা ব্যালেন্স এরপর দেখো সার্ভাইভ সার্ভাইভ মানে হচ্ছে বাঁচিয়ে থাকা সিনোনিম হচ্ছে আউটলিক অথবা সাবসিস্ট এরপর দেখো অ্যানয়েড অ্যানয়েড মানে উত্তেক্ত হ্যারাসড অথবা হ্যাটার তাহলে আমরা এই শব্দগুলো শিখলাম ঠিক আছে তাহলে পুরো প্যাসেজটা তোমরা বাড়িতে গিয়ে আবার ভালো করে পড়বা করার পরে একটু ভেবে চিন্তে নিবে আমাদের সবার মানসিকতাটাকে কি বড় হয়ে কী করবো একটা পড়াশোনা করে একটা চাকরি করব ঠিক আছে যেটা আমাদের ফ্যামিলিতেও আমাদেরকে বলা হয় কি ভালো করে পড়ো ভালোভাবে একটা চাকরি পেতে হবে তো ভালোভাবে পড়ো ভালো একজন চাকর হইতে হবে ওই জিনিসটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় তোমরা নিচে এপিজে আব্দুল কালামের নাম শুনেছ ভারতের একমাত্র মুসলিম রাষ্ট্রপতি উনি একটা কথা বলেছেন যে দেশে একটা চাকরি পাওয়ার জন্য পড়াশোনা চলবে শিখবে সে দেশে শুধু চাকরি জন্মাবে কখনো মালিক জন্মাতে পারবে না আমাদের কোনো ফ্যামিলি মনে হয় বলে না যে তুমি ভালো করে পড়াশোনা করো তোমাকে কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক হইতে হবে অথবা তোমাকে একজন উদ্যোক্তা হতে হবে তো সুতরাং আমি এখন থেকে তোমাদের বলবো যে কি চাকরি করার মানসিকতা যদি থাকে ওই চিন্তাটাকে বাদ দাও অর্থাৎ আমাদের পড়াশোনার যে পদ্ধতি আসলে এই পদ্ধতি অনুসরণ করলে আমরা ভবিষ্যতে আমাদের পুরো প্রজন্মটা অন্ধকারে নিমজ্জিত হবে ঠিক আছে যেহেতু আমাদের প্রধানমন্ত্রীও বলতেছে কি উদ্যোক্তা হও তাই আমিও বলবো তোমাদেরকে উদ্যোক্তা হওয়ার চিন্তাভাবনা করো ভালো করে পড়াশোনা শেষ করে তবে শেষ করে না শেষ করতে করতে শেষেই শেষ হয়ে যাবে এমন কিছু কাজ আছে যেগুলো পড়াশোনার পাশাপাশি পড়াশোনা ঠিক রেখো করা যায় মনে করো আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা তুমি মাস্টার্স কমপ্লিট করতে করতে মিনিমাম 25-26 বছর তোমার টাইম চলে যাবে তাহলে তুমি জীবনটাকে বিল্ড আপ করবা কখন তাহলে পড়াশোনার পাশাপাশি যদি আমরা কোনো কিছু শুরু করে দিই তাহলে তখনই আমরা কি পড়াশোনার শেষে শেষে আমরা নিজেদেরকে কি এস্টাবলিশ করে ফেলতে পারবো এই জন্য এখন থেকে চিন্তাভাবনাটা ওইভাবে চেঞ্জ করবা এন্টারপ্রেনিয়ার হওয়ার চিন্তা করবা ঠিক আছে এটা ভালোভাবে করবা এখান থেকে একটা শিক্ষা হচ্ছে এটা এন্টারপ্রেনিয়ার হওয়ার শিক্ষা অর্থাৎ এই প্রসেসটার মূল থিম হচ্ছে চাকরি নয় এন্টারপ্রেনিয়ার হওয়া ওকে তাহলে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা স্বাস্থ্যবিধ
ಇದನ್ನೇ ಸಲ್ವಾ ಅಲ್ಲಾಹ್ ಸಲಾಮ್.